নমস্কার বন্ধুরা, গরমকালের এই সময়টায় অনেক রকমের সবজি কিন্তু আমরা বাড়িতে বানিয়ে থাকি, যেগুলো শুধু এই সময়েই পাওয়া যায়। ঝিঙে হচ্ছে তাদের মধ্যে একটা বিশেষ সবজি। এটা আজকে আমি একটু তৈরি করে দেখাবো অন্য রকমভাবে, সম্পূর্ণ নতুন একটা পদ আপনাদেরকে দেখাবো। সেটা হচ্ছে ঝিঙে মালাইকারি। এটা খেতে যেমন দুর্দান্ত স্বাদের হয়, বানানো তেমনই সহজ। কিন্তু তার আগে বলে রাখি বন্ধুরা, কুক অ্যান্ড বেক উইথ মৌমিতা আমার চ্যানেলের নাম। আমার চ্যানেলে রয়েছে 200টিরও বেশি ভিডিও। বন্ধুরা, ভিডিওগুলিকে দেখতে হলে অবশ্যই করে একবার রেড সাবস্ক্রাইব বাটন প্রেস করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। তার সাথে সাথে এই ডান দিকে থাকা বেল আইকন প্রেস করার পর অল বাটন প্রেস করতে কিন্তু একদমই ভুললে চলবে না। তো চলুন দেখে নিই কী কী লাগছে। আমি এখানে সবজি নিয়েছি, পটল নিয়েছি, ঝিঙ্গে নিয়েছি, আর আলু আর দুটো কাঁচা লঙ্কা। যেটা যেই পরিমাণে দরকার সেই পরিমাণেই কিন্তু আপনারা জিনিসগুলোকে নেবেন। আমার যেরকম দরকার ছিল আমি সেই অনুযায়ী প্রত্যেকটা সবজি কেটে নিয়েছি, আর কাটাটা একটু কাছ থেকে দেখিয়েও দিলাম। তো সবজিটাকে কেটে আমি একদিকে রেখে দিয়েছি। এদিকে তেল কড়াইতে গরম হতে দিয়েছিলাম। তেলটা গরম হতেই ফোড়নের জন্য কালো জিরা দিলাম 1 টিস্পুন, তার সাথে 2টো মতন দিয়ে দিলাম আমি তেজপাতা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু, যেটা আমি কেটে রেখেছিলাম, প্রথমেই দেখালাম, সেটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে আমি যেটা দেবো সেটা হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটা প্রথমে দিলে বেশি ভাজা হয়ে যেত, তাই খেতে ভালো লাগতো না। পেঁয়াজটাকে আমি সেজন্য একটু পরেই দিচ্ছি। এবার আলু আর পেঁয়াজটাকে একসাথে একটু ভালো মতন আমি মিশিয়ে নিচ্ছি। আলু পেঁয়াজটা বেশি ভাজার দরকার নেই, কেন কি এটা পরে সেদ্ধ হবে। তাই এখন আমি দিয়ে দিলাম সবার আগে পটল। পটলটাকেও কিন্তু তেলে ভাজার কোনো প্রথমেই দরকার নেই, আমরা সব কিছুকে একসাথে ভাপে হতে দেব, কিন্তু সেটা একটা ধাপে ধাপে। এবার ভালো করে পটলটাকে একটু মিলিয়ে নিচ্ছি আমি সব কিছুর সাথে। পটলটা মেলানোর পর আমি এর মধ্যে দিয়ে দিলাম নুন। নুনটা অবশ্যই নিজেদের আন্দাজ অনুযায়ী দেবেন। আমি তার সাথেই দিলাম 1 টেবিল স্পুনের মতন হলুদ গুঁড়ো। আর যেটা দিচ্ছি এখানে হিং। হিং কিন্তু খুব সামান্য পরিমাণে দিলাম। হিংটা যদি রান্নায় দেন তাহলে পরে কিন্তু রান্নাটা একটা খুব সুন্দর গন্ধ চলে আসে বা ফ্লেভার চলে আসে। তবে অনেকেই হিং পছন্দ করেন না, সেক্ষেত্রে কিন্তু আপনারা হিংটা অ্যাভয়েড করতে পারেন, এতে কোনো অসুবিধা হবে না। এবার এদিকে আমি নিয়ে নিয়েছি সাদা তিল। সম্পূর্ণ পরিষ্কার সাদা তিল কিন্তু আপনাদেরকে নিতে হবে। এর মধ্যে কোনো রকমের কোনো নোংরা থাকলে সেটাও আগের থেকে বেছে নেবেন। এবার এর মধ্যে দিলাম একটা কাঁচা লঙ্কা, তার সাথেই বড় 1 টুকরো টমেটোকে আমি কেটে নিয়েছি 4 ভাগে, সেটা দিলাম, আর দিয়ে দিলাম আদার টুকরো। এবার সব কিছুকে একসাথে একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এর মধ্যে আমি শুধু আলাদা করে দেব একটু সর্ষের তেল। সর্ষের তেলটা কিন্তু দিতেই হবে, না হলে পরে কিন্তু একটা যে ফ্লেভার আসবে বাটার পরে সেটা আসে না। আর যেহেতু ঝিঙে মালাইকারি, একটু সর্ষের ভাব থাকলে খেতে ভালো লাগে। সামান্য একটু নুন দিয়ে দেখুন বেটে নিয়েছি, এখানে একটা ঘন পেস্ট আমার তৈরি। এদিকে দেখুন, যেটা আমি ভাজতে বসিয়েছিলাম আলু আর পটলটা কম আছে, সেটাও কিন্তু খুব সুন্দরভাবে এখানে ভাজা হয়ে গিয়েছে। এবার যেটা করব, আমি এখানে তিল বাটাটা শুধু দিয়ে দিচ্ছি। তিল বাটাটা এখানটায় দিয়ে তারপর কিন্তু ভালো মতন আমাদেরকে একটু মেশাতে হবে। তবে আমি এই রান্নায় জল একদমই ব্যবহার করব না, তার বদলে আমি এখানটায় দিয়ে দিচ্ছি দুধ। দুধটা দিতে হবে, কিন্তু যদি আপনারা পছন্দ করেন নারকেল, তবে কিন্তু এর সাথে সাথে একটু নারকেল কোড়াও আপনারা দিতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে। আমার কাছে নারকেল ছিল না, তাই আমি নারকেলটা দিতে পারলাম না। দুধটা আমরা এখানটায় দিচ্ছি কিন্তু খুবই সামান্য, বলা যায় জল ব্যবহার করব না, তার পরিবর্তেই কিন্তু আমরা দুধটা দিচ্ছি। দিয়ে ভালো মতন একটু মিশিয়ে নিতে হবে। দুধ আর তিল একসাথেই দিলাম, তাই 3-4 মিনিট পর্যন্ত কিন্তু ভালো মতন কষাতে হবে, যাতে তিলের কাঁচা গন্ধটা চলে যায়। এবার যখন মশলাটা একটু ভালো মতন কষে গেল, তখন আমরা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম ঝিঙ্গেটা, যেটা কেটে রেখেছিলাম। এই রান্নায় ঝিঙ্গেটাকে আমরা আগের থেকে কিন্তু ভাজবো না। আমরা ঝিঙ্গেটাকে আলাদা করে ওপর থেকে দিয়ে তারপর ভাপে ভাপে হতে দেব। মালাইকারি নামটা শুনেই বুঝতে পারছেন হয়তো, এটা কিন্তু একটু ভালো মতন মালাইয়ের একটা টেক্সচার আসে, সেজন্যই এর নাম ঝিঙে মালাইকারি। তো বানানোর পদ্ধতিটাও সম্পূর্ণ আলাদাই হয়। ভালো করে মশলার সাথে এবার দেখুন মিলিয়ে নেওয়ার পর গুঁড়ো মশলার মধ্যে যেটা দিচ্ছি সেটা হচ্ছে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তার সাথেই দিলাম এখানে জিরা পাউডার 1 টেবিল স্পুন। এবার এখানটায় দিয়ে দিচ্ছি আমি চিনি। চিনিটা কিন্তু দিতেই হবে, এই রান্নাটা একটু ঝাল হয় আর একটু মিষ্টি, তাই খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি 1 টেবিল চামচের মতন চিনিটা দিয়ে দিলাম। তো চিনিটা দেওয়ার পর আমি খুব ভালো করে এখানটা একটু মিলিয়ে নিচ্ছি। সব মশলাগুলোকে এখন কিন্তু কষাতে হবে, যেহেতু ঝিঙ্গেটা প্রথমেই আমি বলে দিলাম কাঁচাই দিয়েছি, তাই ঝিঙ্গেটাকে মশলার সাথে ভালো মতন কষিয়ে তারপর কিন্তু এটাকে একটু ভাপে ভাপে হতে দিতে হবে। এর জন্য একটু সময় তো লাগবেই, 4 থেকে 5 মিনিটের জন্য প্রথম ধাপেই আপনারা কিন্তু একটু ঢাকা দিয়ে কষিয়ে নিতে পারেন। আমি সেটাই করেছিলাম এখানটায়।
এবার দেখুন মশলাগুলো খুব সুন্দরভাবে মিলে গিয়েছে, যেটা বললাম 3-4 মিনিট কষিয়ে নেওয়ার পর মশলার সাথে তারপরেই কিন্তু আমি জলটা দিলাম। প্রথম ধাপে আমরা দুধটা দেব, দুধটা দিয়ে ভালো করে মিলিয়ে নেওয়ার পরেই কিন্তু আমরা জলটা অ্যাড করব, প্রথমেই কিন্তু আমরা জল দেব না। তো জলটা দেওয়ার পর আমি খুব ভালো মতন মিলিয়ে নিচ্ছি। জলটা কিন্তু অবশ্যই করে একটু বেশি দিতে হবে, কেন কি ঝিঙেটা সেদ্ধ হতে একটু সময় লাগবে। এর মধ্যে দিয়ে দিলাম একটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা, তার সাথেই দিচ্ছি নুন। নুনটা আবার দেওয়ার কারণ হলো জলটা যেহেতু দিয়েছি তাই নুন কিন্তু একটু লাগবেই, তবে অবশ্যই করে সেটা বুঝে দেবেন। আমি এখানে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন মতন গরম মশলা পাউডার। গরম মশলা গুঁড়োটা দিয়ে আবার এটাকে আমি খুব ভালো মতন একটু মিলিয়ে নিচ্ছি। যদি ঘি পছন্দ করেন এখানে কিন্তু আপনারা ঘিটাও এবার দিয়ে দিতে পারেন 1 টেবিল চামচের মতো। আমার ঘিটা আমি দিতে চাইনি, সেজন্য আমি ঘিটা অ্যাভয়েডই করলাম। আপনারা চাইলে কিন্তু অবশ্যই করে ঘিটা দিতে পারেন। এই রান্নায় ঘি গরম মশলার যে স্বাদটা থাকে পরে কিন্তু খেতে তার জন্য ভীষণ ভালো লাগে। তো এটাকে এবার আমি একটু ভালো মতন ততক্ষণ অবধি ফুটিয়ে নেব যতক্ষণ না ঝিঙ্গেটা ভালো মতন সেদ্ধ হয়ে যাচ্ছে। এটা কিন্তু সম্পূর্ণ আপনাদের রান্নার আঁচের উপরেই ডিপেন্ড করবে। যেটা দিতে ভুলে গিয়েছিলাম সেটা হচ্ছে 4 টুকরো মতন টমেটোটাকে শুধু কেটে এর মধ্যে দিয়ে দিলাম। এবার দেখুন মোটামুটি 5 থেকে 6 মিনিট খুব ভালো মতন মিডিয়াম আঁচে কষিয়ে কষিয়ে রান্না করতে করতে এখানে ঝিঙেটা আমার একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আপনারা কাছ থেকে দেখলেই বুঝবেন গোটা ভাব কিন্তু একদম নেই। আর এটা খেতে গরম গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগে। আমি একটু কেটেও আপনাদেরকে দেখাচ্ছি, দেখেই বুঝতে পারবেন দেখুন কতটা নরম হয়েছে, যে এখানটায় কিন্তু একবার কাটতে গিয়ে এটা সম্পূর্ণ গলে গেল। তো বুঝতেই পারছেন রান্নাটা প্রায় আমাদের একদমই হয়ে গিয়েছে, এখন শুধু পরিবেশন করার পালা। মজার ব্যাপার হলো শুধু শুধু গরম ভাতের সাথেই নয়, আপনারা কিন্তু এটাকে রুটির সাথেও পরিবেশন করতে পারেন। তবে অবশ্যই পরিবেশন করার সময় 1 টেবিল চামচের মতন সরষার তেল যদি উপর থেকে ছড়িয়ে নিতে পারেন তাহলে কিন্তু এর স্বাদ 2 গুণ বৃদ্ধি পায়। শুধু একটু সরষার তেল ছড়িয়ে কাঁচা লঙ্কা ডলে গরম গরম ভাতের সাথে পরিবেশন করলে এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। ঝিঙ্গে মালাইকারি সম্পূর্ণ নতুন একটা রেসিপি, আশা করি আপনাদের এটা দেখে আর শিখে ভালো লাগলো। যদি ভালো লাগে তবে অবশ্যই করে আমার চ্যানেলটাকে বন্ধুরা একবার সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে হবে। আর যদি আপনাদের কোনো মতামত থাকে তবে কমেন্ট বক্সে আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে একদমই ভুলবেন না। আজকে নিচ্ছি বিদায়, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বন্ধুরা আবারও অনুরোধ করছি, কুক অ্যান্ড বেক উইথ মৌমিতা আমার চ্যানেলের নাম। যারা যারা এখনও অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি সবার কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে অবশ্যই করে একবার সাবস্ক্রাইব করে দেবেন। ইউটিউবে কুক অ্যান্ড বেক উইথ মৌমিতা এই নাম দিয়ে খুঁজলে পরে আপনারা আমার চ্যানেলটাকে খুঁজে পেয়ে যাবেন। আমার চ্যানেলটাকে বন্ধুরা অবশ্যই করে একবার সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল সবার কাছে। ধন্যবাদ।